না আরেকজনে বা হাতে তুলতেছে আমি বা দেখাইতেছি কিছু হাত ধোয়া না বুঝি না আরেকজনে বা হাতে তুলতেছে আমি বা দেখাইতেছি কিছু কি খাচ্ছ এগুলো আলুকে বড় বড় করে কেটে হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাই করে দিয়ে দিয়েছে। ও আমি খালি বকবকি করবো আর তোমরা দিদিকে সব খেয়ে ফেলছো না আচ্ছা দাঁড়াও বোতলটা দাও ফরওয়ার্ডটা নো একদমই না এক কাপ এটা কার চায়ের সঙ্গে এটা বেটার। চাও বেছে না তো চা বেছে না এখানে এও বেছে কি জানি কফি না কফি না কি জানি বলছিলাম কোল্ড ড্রিঙ্কস টাইপ কিছু বেছে গীতা কই রে এর একটা নাম আছে ওটা করে দিলে বাড়াই দে। আরেকজন বা হাতে এরা কেমনে কাটো আমি দিয়ে কেন কাটছি দিও ছাড়ো কাল খাইবা এমনি দে দো আমি বাতে খাই সস সস কি জানি কেচাপ এই তো জেলি জেলি not jelly this is ketchup জেলিও তেমন টাইপই থাকে না আরেকজনে বা হাতে তুলতেছে আমি বা দেখাইতেছি কিছু হাত ধোয়া না বুঝি আরে এটা পড়ো দিলে পুরো ফটো আমি এটা খাইতেছি বুঝলে গেল কচ কচ করে গেলে না কচ কচ এটা নিয়ে কভার কচ কচ করে কচকচ কে খাইতা বার্গার কি কচকচ করে খাইনি মানে তো ভিডিও রেকর্ড করছ না রে কচকচ করে এই ভিডিও দেন খাইতাম আরে সরি ভিডিও আরে এই লোকটা যত জন কোন দিন খাবলে তুমি আমি লোকটার নাম কমপ্লেইন করেছি কচ কচ করে খাও না আচ্ছা সরি সরি মা আইলে ঘুরে কই মা দিলে বাইরে থেকে যা হ্যাঁ আইলে করছি কে বলছে আমি বাতে খাই না তো দিয়ে গেছে নেতি গেছিল নে দিয়ে গেছে হ্যালো বাইরে যাবো না আরে ডিপ ফ্রাই করবা বারবার দুবার ডিপ ফ্রাই করলে হুম মুড়ি দেখা আছে কে বলো কে ঠিক আছে কালকে নিয়ে যাই আমরা দেখতে দেবো না দেখাইতে তো তুমি মানে যারা দিয়ে গেছে নেনে না ঠিক আছে কালকে নিয়ে যাই একটু টাটা সবাইকে গুড নাইট বাই বাই সুইট ড্রিমস যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দেবে একদম না লাইক কমেন্ট শেয়ার যা যা আছে সব করে দেবে না বুঝিয়ে দেবো ওকে টাটা বাই চলো